মেশিন চলতে চলতে খুবই কাঁপছে আর আওয়াজ হচ্ছে। ম্যাডাম বলছেন কখনো কখনো এই আওয়াজটা খুবই বাড়ছে আর মেশিন কন্টিনিউয়াস ভাইব্রেশন হচ্ছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে আমরা প্রথমে খুলে চেক করি। প্রথম অবস্থায় দেখে মনে করলাম এটা একটা ইটের টুকরো, কিন্তু পরে ভালোভাবে চেক করে দেখি এটা একটা মাটির দলা। এটা পোকায় হয়তো বাসা বেঁধে এর ভিতরে রেখেছে, কিন্তু বোলার যখন স্পিডে চলছে এর গায়ে ঠেকে তখন ভাইব্রেশন হচ্ছে। এর সাথে সাথে আমরা চিমনিটাকেও সার্ভিসিং করে নেব।